বন্ধুরা, আজকে আমি ডাইরেক্ট ওষুধের নামে চলে আসছি এবং সাবজেক্ট হচ্ছে কাশি। এই সময়ে, এই যে সিজনটা চলছে, এই সময়ে কিন্তু ম্যাক্সিমাম বাড়িতে কিন্তু একটা কাশির সমস্যা কিন্তু খুবই চলছে। তো এই কাশির ব্যাপারে আমাদের বেশ কিছু ওষুধ আছে, আমি আগেও কয়েকটা ভিডিওতে বলেছি। তো কাশির জন্য কিন্তু আমাদের বেশ ভালো কার্যকরী কিছু ওষুধ আছে। ওষুধটির রোগ লক্ষণ ভালোভাবে চিনে নিয়ে আমাদেরকে দিতে হবে, এইটি হচ্ছে বড় কথা। প্রথমে আসি আমাদের খুবই বহুল ব্যবহৃত একটি ওষুধ, এটির নাম হচ্ছে ব্রায়োনিয়া অ্যালবা। আশা করছি তোমরা দেখতে পাচ্ছ ব্রায়োনিয়া অ্যালবা। এই ওষুধটি যে কোনো ধরনের কাশিতে ব্যবহার হয়, তবে এর বিশেষ লক্ষণ হচ্ছে শুকনো কাশি, একদম ড্রাই কাফ থাকবে, ড্রাই কাফ, এবং সেটি হচ্ছে কি খুবই বেড়ে যায় কারোর সঙ্গে যদি কথা বলতে যায় সেই সময়। এবং এই সময় কি করে, পেশেন্ট কিন্তু বুকটাকে চেপে ধরে কাশবার চেষ্টা করে। এই রকম পরিস্থিতি যদি দেখতে পাওয়া যায়, মানুষের যদি এরকম সিমটমস যদি পাওয়া যায়, এই সিমটমসের ক্ষেত্রে কিন্তু ব্রায়োনিয়া ওষুধটির কথা মনে রাখতে হবে। তাহলে কি বললাম, শুকনো কাশি, খুবই ড্রাইনেস অফ মিউকাস মেমব্রেন, এখানে এই বইয়ের ভাষাতে আমাদের শেখানো হয়। তাহলে ড্রাই কাফ, এবং তার সঙ্গে হচ্ছে কি এত এত ড্রাই থাকে যে তার বুকটাতে যেন ব্যথা করবে এবং ছুঁচ ফোটানোর মতন ব্যথা, এবং সে কাশির সময় বুক ধরে চেপে কাশিটা করবে। কাশলে তার এমনও মনে হতে পারে যেন মাথাটা ফেটে যাবে এরকম সে বলবে, বাস্টিং পেন বা এইরকম যদি ব্যথা হয়, তার সঙ্গে যদি কাশি হয়, আর কাশিটা নড়াচড়া করলে কিন্তু বাড়ে, এবং কাশির সাথে কিন্তু জ্বরও থাকতে পারে। এই কন্ডিশনগুলি যদি থাকে তাহলে কিন্তু আমরা ব্রায়োনিয়ার কথা ভাববো এবং ব্রায়োনিয়া ওষুধটি দেব, ব্রায়োনিয়া অ্যালবা। এইটি সাধারণ মানুষরাও, আমি নিজেদেরকে তো ওষুধ কিনে খেতে বারণ করি, কিন্তু আজকে যে ওষুধগুলির নাম বলবো এইগুলি সাধারণ মানুষেরাও কিনে নিয়ে 2-4 দিন 10 দিন কাশিটা কমছে কিনা দেখে নিতে পারো। সেই ক্ষেত্রে 30 পাওয়ারের ওষুধ 2 ফোঁটা করে সারাদিনে 3 বার অথবা 4 বার খেয়ে নিয়ে দেখবে, 3-4 দিনের মধ্যে যদি কমে যায় তাহলে তো ঠিকই আছে, যদি না কমে তাহলে কিন্তু অতি অবশ্যই ডাক্তারের সঙ্গে পরামর্শ করে নেবে। তাহলে এখন যে ওষুধটি সম্পর্কে আমি বললাম, এই ওষুধটির নাম হলো কি, ব্রায়োনিয়া অ্যালবা। এটি 200 পোটেন্সি দেখা যাচ্ছে, কিন্তু 200 তোমরা ব্যবহার করবে না, তোমরা 30 পাওয়ারটি ব্যবহার করবে। এর পরে যে ওষুধটির কথা বলবো, সেই ওষুধটিও খুবই পরিচিত ওষুধ, খুব কমনলি আমাদের মানে হোমিওপ্যাথিক জগতে খুবই ব্যবহৃত হয়। এটির নাম হচ্ছে বেলাডোনা। বেলাডোনা, এই ওষুধটি তোমরা স্ক্রিনে দেখছো, এটি 30 পাওয়ারেরই আছে। এই ওষুধটিও কিন্তু কাশির ক্ষেত্রে খুবই উপযোগী, খুবই ব্যবহৃত হয়। এইটি হচ্ছে কি, এইটিও শুকনো কাশি হবে, খুবই ড্রাই কাফ থাকবে, শুকনো কাশি। এবং এখানে বাংলা একটি শব্দ খুবই ভালো, আক্ষেপিক কাশি বলা হয়, অর্থাৎ ক্রনিক কাফ বলা হয়, খুবই ক্রনিক কাফ থাকে। এবং এই ক্ষেত্রে কি হয়, খুব ঘন ঘন কাশিটি হবে, সন্ধ্যের থেকে নিয়ে মধ্যরাত পর্যন্ত খুব বেশি কাশি হয়। এবং যেই পেশেন্টটি হয়তো শুয়ে ঘুমিয়ে গেলে তাহলে তো ঠিকই আছে, কিন্তু জেগে উঠলেই তার কাশি শুরু হয়ে যাবে। তার সঙ্গে গলা ব্যথা থাকতে পারে। গলা ব্যথা এই কারণে হতে পারে যে এই বেলেডোনাটি টনসিলের উপরেও খুব ভালো কাজ করে, এবং টনসিলাইটিস হলেও কিন্তু গলা ব্যথা এবং তার সঙ্গে কাশি হয়, সেক্ষেত্রেও কিন্তু বেলাডোনা এই ওষুধটি খুবই কার্যকরী ওষুধ। এবং এই বেলাডোনার ক্ষেত্রে কাশির সাথে সাথে কী হবে, পেশেন্টের যেন চোখ মুখ একটা লালচে ভাব হয়ে আসবে, এই ওষুধটিকে চিনে রাখো, খুব লালচে ভাব, রেডনেস অফ আইস বা স্ক্লেরা বলা যেতে পারে। এইগুলো মানে যেন তার সঙ্গে এমনও হতে পারে যে চোখ ওঠা যেটাকে বলে, কাশি সর্দি জ্বর এবং তার সঙ্গে চোখ ওঠা, যেটা আমরা বাংলায় বলি কনজাংটিভাইটিস। তো সেই ক্ষেত্রেও কিন্তু এই বেলেডোনা ওষুধটি ব্যবহার করা যেতে পারে। মাথায় দপদপানি ব্যথা, খুব মানে সে এত ব্যথা হয়
যে ব্যথাতে যেন সে বলবে যে তার মাথাটা ফেটে যাচ্ছে, বার্স্টিং পেন। আমি এই ওষুধগুলি যেটি আলোচনা করছি সাধারণ মানুষদেরও উপকারে লাগবে, এবং কিছু যেগুলো আমাদের যারা জুনিয়র হোমিওপ্যাথিক ডাক্তাররা আছো তাদেরও হয়তো কোনো কাজে দিতে পারে। এই দুজনের জন্য, সকলের জন্য এই ভিডিওটি বানানো। নেক্সট আমি যে ওষুধটির কথাতে আসব, এটিও খুব পরিচিত ওষুধ এবং প্রচণ্ডভাবে এই ওষুধটির কার্যকারিতা আমাদের আছে। সেই ওষুধটির নাম হচ্ছে ক্যামোমিলা। এই ক্যামোমিলা ওষুধটি কিন্তু আমাদের হোমিওপ্যাথিতে খুবই ব্যবহৃত হয়। এই ওষুধটিও কিন্তু খুব ভালো, কাশির ক্ষেত্রে খুব ভালো কাজ হয়। ক্যামোমিলা ওষুধটি দিতে গেলে কয়েকটি কথা মনে রাখতে হবে। সেটি হচ্ছে যে ক্যামোমিলা কিন্তু একটা ব্যথার একটা আবির্ভাব থাকে, তাদের মধ্যে কিন্তু ব্যথা খুব হয়, তার সঙ্গে হচ্ছে কি স্বরভঙ্গ, অর্থাৎ তার গলাটা যেন ভেঙে গেছে এরকম ধরনের মনে হবে। জ্বর থাকে, পেটের রোগ বললাম যে পেটের রোগের সঙ্গে যুক্ত থাকবে, পেটে ব্যথা এবং পেটের হয়তো তার বদহজমের প্রবলেম এই ধরনের কিছু বলতে পারে। এবং বাচ্চারা যদি রেগে যায়, রেগে গিয়ে কিন্তু তার মানে কাশিটা যেন বেড়ে যায়, এবং এমন হয় যে কাশিটা থাকার জন্য তার রাগ হয়, এই দুটোই হতে পারে, ভাইস ভার্সা। এমন কাশি হয়, কাশি হতে হতে যেন সে একদম দমকা লেগে যাওয়া বলে বাংলাতে, যেটাকে দমকা লেগে যাওয়া, কাশতে কাশতে যেন একদম তার শ্বাস যেন বন্ধ হয়ে আসছে, এই রকম হতে পারে। এছাড়াও হয়তো দেখা গেল যে আমরা যেমন ব্রায়োনিয়া দিলাম, বেলেডোনা দিলাম, দেবার পরেও দেখা গেল হয়তো গোটা শীত ভর ধরেই তার কাশিটা রয়ে যাচ্ছে। এই মতন কন্ডিশনে কিন্তু আমরা ক্যামোমিলার কথা ভাবতে পারি এবং ক্যামোমিলাটি দিতে পারি। সাধারণভাবে যে মানুষরা ব্যবহার করবে, ডাক্তার যারা নও, তাদের জন্য কিন্তু 30 পাওয়ারের বেশি আমি ব্যবহার করতে বলবো না। 30 পাওয়ারের ওষুধটি সারাদিনে 2 থেকে 3 ফোঁটা করে সারাদিনে 3 থেকে 4 বার কিন্তু ওষুধটি খাওয়া যেতে পারে। এইটিও কিন্তু খুব ভালো একটি কার্যকরী ওষুধ। এরপরে আসি কস্টিকাম বলে আর একটি ওষুধ আছে আমাদের, এই যে কস্টিকাম, এই ওষুধটিও কিন্তু খুব ভালো, আমাদের হোমিওপ্যাথিক জগতে খুবই ব্যবহার্য। বহু রকমের ওষুধ, বহু রকমের রোগের ক্ষেত্রে এটি ব্যবহার হয়। আমাদের হোমিওপ্যাথিতে অ্যাকচুয়ালি রোগ তো বলা চলে না, আমরা রোগের নাম নিয়ে কিন্তু চিকিৎসা করি না, আমরা রোগীর সিমটমসগুলিকে অ্যাকুমুলেট করে তার অনুযায়ী যেটি সবচেয়ে বেস্ট সিলেক্টেড রেমেডি হয় সেইটি আমরা দিই, এবং সেটি সেই মানুষের ক্ষেত্রে খুব উপকারী ওষুধ হয়ে দাঁড়ায়। তো যাই হোক, এখানে কস্টিকামটি কীরকমভাবে ব্যবহার করা হবে না, কস্টিকামের ক্ষেত্রেও অত্যন্ত শুষ্ক টাইপের কাশি হবে, এবং তার যেন কথা বলতে কষ্ট হচ্ছে, কথা বলতে গেলে যেন তার আওয়াজ বেরোচ্ছে না, হোর্সনেস অফ ভয়েস বলা হয়। এইটির ক্ষেত্রে এই ওষুধটি কিন্তু খুবই ভালো কাজ হবে। আরেকটি এর ক্ষেত্রে খুব প্রমিনেন্ট সিমটমস পাওয়া যায়, সেটি হচ্ছে মানুষের কাশির চোটে, মহিলা বা পুরুষ নির্বিশেষে, তার কাশি দমকা চোটের দ্বারা তার কিন্তু প্রস্রাব বেরিয়ে আসে, লিকেজ অফ ইউরিন বলা হয়। এই রকম যদি অবস্থা হয় তাহলে কিন্তু এক কথা আর অন্য কোনো সিমটমস দেখার দরকার নেই। যদি পেশেন্ট এসে বলে দেয় যে আমার কিন্তু ডাক্তারবাবু কাশতে কাশতে যেন প্রস্রাব হয়ে যাচ্ছে এরকম মনে হয়, তাহলে এক কথায় কিন্তু তার ক্ষেত্রে কস্টিকাম ওষুধটি ব্যবহার করা যাবে। আশা করছি এই কটি ওষুধের কথা যেগুলি বললাম এগুলি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই ভিডিওটিকে লাইক দিও এবং বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করে নিও। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে নিয়ে বেল আইকনটি অন করে রাখবে। আমি এই ধরনের নলেজেবল ভিডিও, হোমিওপ্যাথিক সাবজেক্টের উপরে ভিডিও কিন্তু আমি দিতে থাকি তোমাদের কাছে, তাহলে নোটিফিকেশান যাবে এবং আমার ভিডিওগুলি দেখতে পাবে। আশা করি বন্ধুরা সকলেই এই ভিডিওটি নিশ্চয়ই তোমাদের, এই ধরনের নলেজেবল ভিডিও আমি পোস্ট করতে থাকি, তোমাদের এর দ্বারা কিন্তু উপকার হবে
আর প্রত্যেকে নিজের শরীরের উপরে খেয়াল করবে, নিজের শরীরের উপরে ধ্যান দেবে, নিজের শরীরকে খুব ভালো রেখো। আর যদি সেরকম কোনো প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করতে পারো কমেন্ট সেকশনে। আমি আমার অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে রাখবো, ওইটি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হবে এবং সেই হোয়াটসঅ্যাপ করে আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। ধন্যবাদ বন্ধুরা, যারা এতক্ষণ ধরে এই ভিডিওটি দেখলে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আগামী দিনে আমি আরও এর ধরনের ভালো ভিডিও তোমাদেরকে আশা করছি দিতে পারবো। তোমরা কিন্তু প্রত্যেকে আমার সাথ দিও। ধন্যবাদ, সকলে খুব ভালো থাকবে।